আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আইরিনস কুকিং ডায়েরি। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব নুডলসের পাকোড়া। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে একটা বাটিতে এক প্যাকেট নুডলস সিদ্ধ করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো কাঁচামরিচ কুচি। তারপর এতে দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। প্যাকেটে থাকা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তারপর এটার বাইন্ডিংসের জন্য আমি এখানে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা ইউজ করার জন্য, এতে পাকোড়াটা খুব মচমচে হয় এবং খেতেও অনেক মজা লাগে। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য পরিমাণ মতো তেল। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার সবগুলো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। এবার তেলটা গরম হয়ে আসলে আমি এতে পাকোড়াগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিটটাকে মিডিয়ামে রাখতে হবে। এই পাকোড়াটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার পাকোড়ার একটা সাইড হয়ে গিয়েছে, আমি এটাকে উল্টে দিচ্ছি। আপনারা কালারটা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর একটা লালচে কালার এসেছে। আমার সবগুলো পাকোড়াই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটা একটা কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি, তাতে এক্সট্রা তেলটা টেনে যাবে। তৈরি হয়ে গেল দারুণ মজাদার নুডলসের পাকোড়া। সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।